হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে মাইক্রোওয়েভে করব আজকে বোয়াল ভাপা। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো, আমি নিয়ে নিয়েছি বোয়াল মাছ, আর এই মশলা নিয়ে নিয়েছি একটা, এর মধ্যে আছে সর্ষে, পোস্ত, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আর নিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা, কালো জিরে আর তেল। সবার প্রথমে আমি মাছটাকে এই বোলের মধ্যে মেখে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে ভালো করে মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। মাছটা আমি মেখে নিলাম, এবারে ঢাকা দিয়ে দিলাম একটা। এবারে চলে যাচ্ছি মাইক্রোওভেনে। এবার আমি মাইক্রোওভেনে দিয়ে দিলাম। এখন 5 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি বের করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বোয়াল ভাপা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ফেসবুকে আমার একটি পেজ আছে, ঘুরে দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।